প্রফেশনাল ভিডিও রেকর্ডিং, ইউটিউবিং অথবা আপনি লাইভ স্ট্রিম যেটাই করেন না কেন, আপনার প্রথমত যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা ভালো সাউন্ড রেকর্ডার, যেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অ্যাক্টিভ এবং সেই সাথে হচ্ছে আপনার ভয়েসটা খুব কোয়ালিটিফুল সাউন্ড দিয়ে সে ক্যাপচার করতে পারবে। সো আজকের ভিডিওতে আমি কথা বলবো মাওনোর একটা মাইক্রোফোন, প্রফেশনাল মাইক্রোফোন বেসিকলি, এটা হচ্ছে PM360TR। এই মাইক্রোফোনটা বেসিক্যালি যারা হচ্ছে একটু পোর্টেবিলিটি পছন্দ করেন, অর্থাৎ হচ্ছে আপনার মাইক্রোফোনটা থাকবে খুবই লাইট ওয়েট বা আপনি যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্টলি আপনার ভয়েসটা খুব সুপার একটা ক্লিয়ার এবং কোয়ালিটিফুল সাউন্ড পাবেন। সো হ্যালো ভিউয়ার, দিস ইজ সৈকত ফ্রম টেকনো কিংডম। আর আশা করি পুরো ভিডিওটাতে আমাদের সাথেই থাকবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সো আমরা তো এখন আপনারা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাওনো PM360TR এর একটা বক্স। অ্যান্ড এখানে হচ্ছে আপনার বক্সের প্রথমেই যখন আপনারা তাকাবেন এখানে হচ্ছে মাইক্রোফোনটার লুক দেখতে পাবেন, সেই সাথে হচ্ছে এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে। বেসিক্যালি এটা একটা পোলার প্যাটার্ন কার্ডরয়েড মাইক্রোফোন সিস্টেম, যেটা হচ্ছে এক্সএলআর আউটপুট পাচ্ছেন আপনার এটাতে, প্লাস হচ্ছে এটার যে অডিও প্লাগটা সেটা হচ্ছে 3.5, অর্থাৎ এখানে হচ্ছে আপনার এটা ফোনে অথবা আপনি যদি চান আদার কোনো অডিও ডিভাইস সেখানে খুব ইজিলি ইউজ করতে পারবেন। তবে ফোনে ইউজ করার ক্ষেত্রে ছোট্ট একটা আপনাকে কনভার্টার ইউজ করতে হবে, যেটা কিন্তু অলরেডি মাওনো থেকে বক্সের মধ্যে দেওয়া আছে। তো চলুন আমরা প্রথমে হচ্ছে আনবক্সিংটা দেখে নিই। সো বক্সটা প্রথমেই খোলার পরে যে জিনিসটা আপনাদের চোখে আসবে সেটা হচ্ছে মাওনো থেকে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। সো আপনারা চাইলে আপনাদের যে কোনো ইনফরমেশান এই গাইডটা থেকে দেখে নিতে পারবেন, অর্থাৎ সেটআপ টিউটোরিয়ালটা আপনারা চাইলে এখানে পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনারা বক্সে একটা কেবল পেয়ে যাবেন, যেটার বিলটা আমি বলবো খুবই সফট এবং এটার কোয়ালিটিটা আমার কাছে বেশ ভালোই মনে হচ্ছে। সো এটাতে হচ্ছে আপনারা বেসিক্যালি অ্যাক্সেলারেট আউটপুটটা এখানে পেয়ে যাচ্ছেন মাইক্রোফোন থেকে, আর এটা 3.5টা হচ্ছে আপনারা যে কোনো ফোন, ক্যামেরা, যে কোনো জায়গায় ইজিলি এটা সেট আপ করতে পারবেন। আর ওয়্যারের লেন্থটাও বেশ ভালো। সো আপনারা চাইলে দূরে কোনো জায়গায় যদি মাইক্রোফোনটা সেট আপ করতে চান ইজিলি সেট আপ করতে পারবেন। সো আপনারা যারা ফোন থেকে বেসিক্যালি সাউন্ডটা রেকর্ড করতে চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে এই কনভার্টারটা প্রয়োজন হবে। সো আপনারা যখন ফোন থেকে কানেক্ট করবেন আপনার ফোনে কিন্তু USB 3.5 এই জ্যাকটাই কানেক্ট হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ফোনে এই মাইক্রোফোনটা থেকে সাউন্ডটা ক্যাপচার করবে না। সো যখনই আপনারা ফোনে ক্যাপচার করবেন ঠিক আপনাদের মাইক্রোফোনটা এইখানে প্লাগ ইন করবেন, দেন হচ্ছে এই পার্টটা আপনাদের ফোনে কানেক্ট করে দিবেন। সো এই কনভার্টারটা হচ্ছে আপনারা বক্সের ভিতরে পেয়ে যাবেন। দেন হচ্ছে আমরা ফাইনালি আমাদের মাইক্রোফোনটা পেয়ে গেলাম। সো প্রথমে লুকসে যেটা বলতে হচ্ছে মাইক্রোফোনটা টোটালি প্রিমিয়াম একটা লুকস, অ্যান্ড এটার বিল্ডটা যদিও প্লাস্টিক, বাট এটা খুবই কিন্তু স্ট্রং একটা বিল্ড, অ্যান্ড এটা ওয়েটটা যথেষ্ট হালকা। সো এটা খুবই পোর্টেবল, যেটা আমি শুরুতেই বলেছিলাম ভিডিও। আর এখানে হচ্ছে এক্সএলআর আউটপুটটা আপনারা পেয়ে যাচ্ছেন। বেসিক্যালি এটা একটা পোলার প্যাটার্ন কার্ডরয়েড মাইক্রোফোন, অর্থাৎ এই মাইক্রোফোনটা আপনার ফ্রন্টের সাইড থেকে আপনার সাউন্ডগুলো নেবে। বক্সের আরেকটা পাশে হচ্ছে আপনার এখানে একটা ফিল্টার পেয়ে যাবেন, যেটা হচ্ছে বেসিক্যালি এয়ারের যে নয়েজগুলো, এয়ার ফিল্টার বলে এটাকে। সো বাতাসের যে নয়েজটা থাকবে আপনার মুখ থেকে কথা বলার সময় এই ফিল্টারের মাধ্যমে আপনারা সেটা ক্যান্সেল করতে পারবেন। দেন হচ্ছে আপনারা এখানে ট্রাইপডটা পেয়ে যাবেন। এই ট্রাইপডটা হচ্ছে ফুললি মেটাল বিল্ড, শুধু এই পাশটা হচ্ছে আপনারা এখানে প্লাস্টিক পাবেন, আর এখানে যে তিনটে স্ট্যান্ড আছে তিনটাই হচ্ছে ফুললি মেটাল। সো এটার উপরেই হচ্ছে বেসিক্যালি মাইক্রোফোনটা বসবে। ফাইনালি আপনারা আরেকটা কিট পেয়ে যাচ্ছেন, যেটার উপর বেসিক্যালি মাইক্রোফোনটা বসবে। সো এখানে হচ্ছে একটা রাবারের একটা রাউন্ড দেওয়া আছে, যেটার উপরে হচ্ছে মাইক্রোফোনটা বসলে সো যদি কোনো ছোটোখাটো সাউন্ড হয় সেটা হচ্ছে এই জায়গাটাতে অ্যাবজর্ব হয়ে যাবে। এটাও টোটালি প্লাস্টিক বিল্ড। সো ওভারঅল ফুল মাইক্রোফোনটাই হচ্ছে প্লাস্টিক বিল্ডের। সো এই ক্ষেত্রে আমি বলবো লাইট ওয়েটের ক্ষেত্রে ওরা এই জিনিসটা করেছে মাওনো থেকে। সো যেহেতু আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, সো সেই ক্ষেত্রে ওয়েটের দিকে ওরা একটু কনসার্ন দিয়েছে, যাতে মাইক্রোফোনটা কম ওয়েটের মধ্যে করা যায়।
সো এই ছিল MAONO PM360TR এর ছোটখাটো একটা সেটআপ, এবং এটা খুবই ইজি সেটআপ, যে কেউ চাইলে ইজিলি করে নিতে পারবেন, এবং এটা চাইলে যেহেতু খুব বেশি হালকা অ্যান্ড খুবই পোর্টেবল, আপনারা চাইলে যে কোনো জায়গায় এটা নিয়ে ক্যারি করতে পারবেন। সো এখন হচ্ছে আপনারা আমার যে ভয়েসটা শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে MAONO PM360TR এই মাইক্রোফোনটার থ্রুতে আমার সাউন্ডটা রেকর্ড হচ্ছে। আর এর আগে যতক্ষণ আপনার আমার ভয়েসটা শুনেছিলেন সেটা কিন্তু MAONOর আরেকটা ডিফারেন্ট মডেল ছিল। সো আশা করি আমার পুরো ভিডিওটাতে আমার এখনকার ভয়েস প্লাস হচ্ছে আমার আগে যে ভয়েসটা ছিল, দুটোরই আপনারা পার্থক্য খুব ইজিলি গেস করতে পারবেন। আর এই মাইক্রোফোনটা নিয়ে যদি আমি নেগেটিভলি কিছু বলতে হয়, আসলে এখানে নেগেটিভ বলার কিছুই নেই, বাট তারপরেও কয়েকটা জিনিস আমার কাছে একটু মিসিং মনে হয়েছে। সেটা হচ্ছে এখানে যদি ভলিউম কন্ট্রোল, অর্থাৎ আমার যদি ভয়েস ক্যাপচারিং কন্ট্রোল করার জন্য যে একটা ছোট্ট বাটন দেওয়া থাকে, যেটা MAONOর অন্য আরেকটা মডেলে দেওয়া ছিল, সেটা যদি এখানে অ্যাক্টিভেটেড থাকতো বা এখানে যদি সেই সুযোগটা দেওয়া থাকতো, আমার মনে হচ্ছিল যে জিনিসটা আরেকটু বেশি ইউজফুল হতো। বাট আমি বলবো এই বাজেটের মধ্যে MAONO অলওয়েজ প্রফেশনাল কিছু মাইক্রোফোন নিয়ে আসে, যেগুলো হচ্ছে আমাদের কাজের জন্য বা প্রফেশনালি কাজ করার জন্য বেস্ট মাইক্রোফোন। সো এই ছিল MAONO PM360TR এর ছোটখাটো একটা ওভারভিউ প্লাস হচ্ছে সাউন্ড টেস্ট। এই মাইক্রোফোনটা হচ্ছে আপনারা টেকনো কিংডমের ওয়েবসাইটে পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এটা টেকলেন ভিডিওতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো চাইলে আপনারা সেখানে অনলাইন অর্ডার প্লেস করে দিতে পারেন, ইজিলি আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন এটা। সো থ্যাংক ইউ সবাইকে ভিডিওটা দেখার জন্য, এবং দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবার কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।